বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে জিগজ্যাগ সুইং মেশিনের উপর একটি টাইমিং ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম জিগজ্যাগ সুইং মেশিনের বেল্ট ছিঁড়ে গেলে সেটি কিভাবে ফিটিং করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্যাগ স্টিচ লিভার, ফিডডগ রেগুলেটর শ্যাফট, কনডেন্স স্টপার আর্ম অ্যাসেম্বলি এবং থ্রোট কলার আর্ম বুশ কিভাবে ফিটিং করা হবে সেটি আপনাদের আজকে ভিডিওর মাঝে দেখানো হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে বাজিয়ে দিবেন পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে থাম কলার অ্যাসেম্বলিটি আছে, থাম কলার অ্যাসেম্বলিটি মেশিনের ভিতরে ঢুকবে। তারপরে ফিডডগ রেগুলেটর যে শেপটি আছে সেই শেপটি থাম কলার অ্যাসেম্বলির ভিতর থেকে ঢুকবে। তারপরে কনডেন্স স্টপার আর্ম সেটি মেশিনের বাহিরে সেটিং হবে। তারপরে ব্যাগ স্টিচ যে লিভারটি আছে লিভারটি সেটিং হবে। বন্ধুরা, তাহলে আপনারা শুনলেন যে কোন পার্টসটির পরে কোন পার্টসটি ফিটিং হবে। বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিডডগ রেগুলেটরের যে শেপটি আছে, শেপটির যে থাম কলার যে বুশ অ্যাসেম্বলিটি আছে সেটি আমি ঢুকিয়ে নিয়েছি। এবার বন্ধুরা, যে ফিডডগের যে রেগুলেটরটি আছে, এবার রেগুলেটরটি সেটিং করব। আপনারা লক্ষ্য করুন, এটি সাধারণত স্টিচ রেগুলেটর বলা হয়। এটা থেকে স্টিচ, রানিং স্টিচ ছোট এবং বড় করা হয়। বন্ধুরা, এই রেগুলেটরটি এখন আমি সেটিং করব, আপনারা লক্ষ্য করুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিডডগ রেগুলেটর শ্যাফট ফিটিং প্রায় শেষ হয়ে এসেছে। এখন বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন বন্ধুরা আপনারা লক্ষ্য করছেন ফিডব্যাক রেগুলেটর যে শ্যাফটটি আছে শ্যাফটটি কীভাবে সেটিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে স্টিচ রেগুলেটরের যে লকটি আছে লকটিও এই ফাংশনের ভিতরে আছে।
বন্ধুরা এবার আমি যে এখানে যে থাম কলার যে বুশটি আছে, বুশটি টাইট দিয়ে নিব। দুটো স্ক্রু আছে, দুটো স্ক্রু পজিশন করে টাইট দিয়ে নেব। আপনারা লক্ষ্য করুন। স্টিচ রেগুলেটরের যে ফিডডগ রেগুলেটর যে শ্যাফটটি আছে, শ্যাফটটির যে রেগুলেটরের যে নাটটি আছে, সেই নাটটি আমি এখন ফুল টাইট দিব। বন্ধুরা এরপরে ফিডডগ রেগুলেটর যে শ্যাফটটি আমরা সেটিং করেছি, এই শ্যাফটটির সঙ্গে বাহিরে বন্ধুরা কনডেন্স স্টপার, এরপরে ব্যাক স্টিচ যে লিভারটি আছে, ব্যাক স্টিচ লিভার, এরপরে একটি স্ক্রু দ্বারা এটিকে ফিটিং করে দেব। এবং এই একটি স্প্রিং আছে, স্প্রিংটি এখানে ব্যবহৃত হবে। বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা দেখলেন ফিডডগ ব্যাক স্টিচ লিভার, ফিডডগ রেগুলেটর শ্যাফট, কনডেন্স স্টপার আর্ম অ্যাসেম্বলি এবং থাম কলার অ্যাসেম্বলি সেটিং। বন্ধু আজ এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চেঞ্জ বেজ অ্যাসেম, চেঞ্জ লিভার অ্যাসেম এবং স্কেল প্লেট কিভাবে ফিটিং করা হয় সেটি আপনাদের এর পরের ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা ভিডিওটি আপনাদের কতটুকু ভালো লেগেছে এবং কতটুকু বুঝতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। কোথাও যদি ভুল হয়ে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। বন্ধুরা এর বাইরে যদি কোনো টাইমিং ভিডিও কিংবা কোনো প্রোগ্রামিং ভিডিও যদি প্রয়োজন হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।